হ্যালো গাই, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা ভালো আছি। শুভ সংক্রান্তির অগ্রিম শুভেচ্ছা। এই যে আমি যে গাছটা লাগিয়েছি, দেখো তো কত বড় হয়ে গেছে। তাহলে এই গাছটা কত ছোট ছিল, কত যত্ন করে এই গাছটা লাগিয়েছি। তেমনি আমাদের ফেসবুক আইডিটায় খুব যত্ন করে বড় হতে হবে। তাহলে সবাই ধৈর্য ধরে ফেসবুকে কাজ করে যাও, দেখবে সফলতা আসবে অবশ্যই। টাইম মেনটেন করে ফটো আপলোড করো, ভিডিও আপলোড করো। সকালে 6টার আগে কখনো ফটো পোস্ট করবে না, যে কোনো কিছু পোস্ট করবে না 6টার আগে। 6টা, এরপরে তারপরে 9টার সময় একটা করো, তারপরে 12টায় করো এবং 2টো করো। সব কিছু টাইম মেনটেন করে করবে অবশ্যই।